বন্ধুরা এখানে এই লোকটি সবজি বিক্রি করতো, তখনই এখান দিয়ে এই লোকটি যাওয়ার সময় তার পকেট থেকে কিছু টাকা পড়ে যায়। এরপরে সবজিওয়ালা ডেকে বলে, স্যার আপনার টাকাগুলো পড়ে গেছে। তারপর লোকটি খুশি হয়ে সবজিওয়ালাকে কিছু টাকা দিয়ে যায়। সবজিওয়ালার মেয়ে তার বাবা কি করতো না বুঝে তার বাবার কাছে টাকা চাইতো, কিন্তু মেয়েটি আবার টাকা না দিতে চাইলে তার বাবার কাছ থেকে জোর করে টাকা নিত। আর এই সবকিছু ওই লোকটি দাঁড়িয়ে দেখছিল। বন্ধুরা এরপরে এই মেয়েটির সাথে যা হয় তা দেখার আগে আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে এই ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে তাকেও তার পরিবারের জন্য সুখে রাখে। এরপর লোকটি সবজিওয়ালা মেয়েকে ধরে নিয়ে এসে দেখা যায় তার বাবা কত কষ্ট করে সবজি বিক্রি করে টাকা ইনকাম করে। এইসব দেখে মেয়েটি তার বাবার কষ্ট বুঝতে পারে এবং তার বাবার কাছে ক্ষমা চায়।